চলতি মাসে প্রকাশ্যে আসছে ইরানের ভয়ঙ্কর যুদ্ধ বিমান। সামরিক সক্ষমতার দিক থেকে বিশ্বের শীর্ষ দেশগুলোর অন্যতম ইরান, তবে শক্তিশালী দেশের তালিকায় থাকলেও একটি বড় দুর্বলতা ছিল তার। অত্যাধুনিক প্রযুক্তি এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র থাকলেও ইরানের হাতে ছিল না কোনো শক্তিশালী যুদ্ধ বিমান। তবে এবার সেই দুর্বলতাও কাটিয়ে উঠছে দেশটি। জানা গেছে, ইরান ইতোমধ্যে রাশিয়ার কাছ থেকে ভয়ঙ্কর Su-35 ও Su-30 যুদ্ধ বিমান হাতে পেয়েছে। গত জানুয়ারিতে ইরানের কর্মকর্তারা নিশ্চিত করেছেন, তাদের বহরে রাশিয়ার তৈরি অত্যাধুনিক Su-35 যুদ্ধবিমান যুক্ত হয়েছে। তবে হাতে পেলেও এসব বিমান এখনো প্রকাশ্যে আনেনি তেহরান। এমনকি বিমান বাহিনীর কোনো এয়ার শোতেও এটি দেখা যায়নি। তবে এবার সেই অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। জানা গেছে, চলতি মাসের 19 তারিখে অত্যাধুনিক এসব যুদ্ধ বিমানগুলো প্রকাশ্যে আনার প্রস্তুতি নিচ্ছে তেহরান। ডিফেন্স সিকিউরিটি এশিয়া নামের একটি ওয়েবসাইট থেকে দাবি করা হয়েছে, ইরান তার বহুল প্রতীক্ষিত যুদ্ধ বিমানগুলোর উন্মোচনের প্রস্তুতি নিয়েছে। 20 মার্চ পারস্যের নববর্ষ উদযাপনের আগের দিন ইরান তাদের সামরিক সক্ষমতা জানাতে চায়। নওরেজ নামে পরিচিত এই নববর্ষকে আশা, সমৃদ্ধি এবং নতুন সূচনার প্রতীক হিসেবে দেখা হয়। খবরে বলা হয়, রাশিয়ার সঙ্গে কয়েক মাস আগে 20 বছরের চুক্তি সই করে ইরান। এতে দুই দেশের সামরিক সম্পর্ক আরও জোরদার হয়েছে। তার ধারাবাহিকতায় রাশিয়ার অত্যাধুনিক Sukhoi 35 যুদ্ধবিমান হস্তগত হয়েছে ইরানের। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর কেন্দ্রীয় সদর দপ্তরের উপসমন্বয়ক আলী সাদমানি তথ্য নিশ্চিত করেছেন। তবে ঠিক কতগুলো বিমান ইরান হাতে পেয়েছে সে বিষয়ে কিছু জানাননি তিনি। রাশিয়ার তৈরি অত্যাধুনিক এই যুদ্ধ বিমান হাতে পাওয়ায় ইরানের সামরিক সক্ষমতা এক লাফে অনেক গুণ বেড়ে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এমনকি ইরান এখন ইসরায়েলের মাটিতেও বিমান হামলা চালাতে সক্ষম হবে। ইরান থেকে যতবার সরাসরি ইসরায়েলে হামলা চালানো হয়েছে, প্রতিবার দেশটি ভরসা ছিল মিসাইল। পাল্টা ইসরায়েল জবাব দিয়েছে বিমান হামলা চালিয়ে। তবে এবার ইরানের সেই দুর্বলতার অবসান ঘটছে। আলী সাদমানের ভাষায়, যদি শত্রুরা বোকার মতো আচরণ করে তাহলে আমাদের মিসাইলের আঘাতে তেতো স্বাদ পাবে। তাদের অধিকৃত কোনো অঞ্চলে আর নিরাপদ থাকবে না। গেল 2007 সাল থেকেই রাশিয়ার অত্যাধুনিক যুদ্ধ বিমানে নজর ছিল ইরানের। তখন Su-30M কিনতে চেয়েছিলেন আয়াতুল্লাহ আল খামেনি, কিন্তু জাতিসংঘের নিষেধাজ্ঞা ও রুশ কর্মকর্তাদের সিদ্ধান্তহীনতায় সম্ভাব্য সেই চুক্তি ভেস্তে যায়। পরে 2015 সালে নতুন করে এই আলোচনা শুরু হলেও সেবারও এই প্রচেষ্টা ব্যর্থ হয়। ইরানের বিমান বাহিনীর বহরে রয়েছে শুধু যুক্তরাষ্ট্রের পুরনো মডেলের যুদ্ধ বিমান, তাই দেশটি অত্যাধুনিক যুদ্ধ বিমান পেতে মরিয়া হয়েছিল। ইরানের সবচেয়ে প্রয়োজনীয় মুহূর্তে সেই যুদ্ধ বিমান নিয়ে পাশে এসে দাঁড়ালো রাশিয়া।